হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাজনের গভীর জঙ্গলে ফুটন্ত পানির নদীর অস্তিত্ব অতীতে গল্প হিসেবেই প্রচলিত ছিল, কিন্তু সেই গল্পই আজ ভয়ঙ্কর সেই নদীর জঙ্গলের মধ্যখানে আবিষ্কার করা হয়েছে। আর এই নদীর পানি এতটাই গরম যে তার ভিতরে যে কাউকে সেদ্ধ করে ফেলা যেতে পারে। সো আজকের ভিডিওটি দারুণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটির শুরুর আগে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফুটন্ত পানির এই নদীটিকে বিশ্ব নজরে নিয়ে আসেন এমন একজন বিজ্ঞানী, যিনি নিজেই কখনো বিশ্বাস করতেন না যে এমন নদীর অস্তিত্ব পৃথিবীতে থাকতে পারে। ভূবিজ্ঞানী আন্দ্রে রুজো এই নদীটির সন্ধান পান পেরুর মায়ানাতুক অঞ্চলে এবং শর্ট ফিল্মটির প্রযোজনা করে গ্রেট বিগ স্টোরি। নদীটির নাম সায়ান তাম্পিস্কা, স্থানীয়দের ভাষায় যার অর্থ সূর্যের তাপের সঙ্গে ফুটন্ত। এই ভূবিজ্ঞানী বলেন, এই নদী থেকে আসা বাতাস এতই গরম যে আপনার মনে হবে আপনার নাক এবং ফুসফুস পুড়ে যাচ্ছে। ভিডিও ফুটেজটিতে রুজো বলেন, নদীটির পানির তাপমাত্রা তিনি পরিমাপ করে দেখেছেন 270 ডিগ্রি ফারেনহাইট। দৈনন্দিন উদাহরণ দিয়ে বোঝাতে গেলে কফি তৈরির গড় তাপমাত্রা 130 ডিগ্রি ফারেনহাইট বা 55 ডিগ্রি সেলসিয়াস। তাই এই নদীর পানি কতটা গরম তা শারীরিকভাবে কল্পনা করাও কঠিন। এই নদী সম্পর্কে তিনি আরও বলেন, এই নদীর পানিতে হাত ডুবালে দেখতে পাবেন আপনার হাত 2য় ডিগ্রি বা 3য় ডিগ্রি মাত্রায় পুড়ে গেছে, তাও আবার সেকেন্ডের মধ্যেই। আমি নিজের চোখে এই নদীতে পাখি বসতে শুরু করে সরীসৃপ পর্যন্ত বিভিন্ন কিছু পড়ার পর সিদ্ধ হয়ে যেতে দেখেছি। নদীটিকে নিয়ে দ্য বয়লিং রিভার নামক একটি বই লিখেছেন তিনি। যুক্তরাষ্ট্রের টেক্সাসের সাউদার্ন মেথডিস্ট বিশ্ববিদ্যালয়ের ভূপ্রকৃতিবিদ্যার পিএইচডির ছাত্র হিসেবে রুজো নিজের গবেষণার জন্যই নদীটির খোঁজ করতে চেয়েছিলেন। অস্তিত্ব নিয়ে সংশয় থাকা সত্ত্বেও তিনি 2011 সালে তার আন্টির তত্ত্বাবধানে অ্যামাজনের গভীরে জঙ্গলে হাইকিং করেন। রুজো জানান, তিনি মানসিকভাবে প্রস্তুত ছিলেন অ্যামাজনের কথিত উত্তপ্ত নদী দেখার জন্য, কিন্তু যা দেখেছিলেন তা বিশ্বাস করা কঠিন ছিল তার জন্য। মায়ানাতুয়াকু অঞ্চলের অধিবাসীদের পবিত্র হিলিং এলাকায় তিনি 4 মাইল দীর্ঘ ভ্রমণ পানির নদী আবিষ্কার করেন। নদীটি বহু আগে থেকে পেরুতে কিংবদন্তি হিসেবে পরিচিত, কিন্তু এই ভূবিজ্ঞানী তখন নদীটির ব্যাপারে শুনতে পান তখন তিনি ভেবেছিলেন এ ধরনের নদীর অস্তিত্ব থাকতে পারে না, কারণ ছোট একটি নদীর পানিকেও গরম করতে বিশাল ভূতাপের প্রয়োজন। আর আমাজনে এমন নদী থাকাটা অসম্ভব, কারণ অ্যামাজন কোনো সক্রিয় আগ্নেয়গিরি থেকে দূরে অবস্থিত। এরপর 2011 সাল। ভূবিজ্ঞানী হিসেবে রুজো সর্বপ্রথম নিজের চোখে এই নদী দেখেন। নদীটি 82 ফুট লম্বা এবং প্রায় 20 ফুট গভীর। এই নদীর পানি ফুটন্ত হওয়ার কারণ হচ্ছে ফল্ট হেড হট স্প্রিংস। কিছু কারণে নদীটি বৈজ্ঞানিক পরীক্ষার হাতে দূরে রয়েছে, কিন্তু বিজ্ঞানী রুজো পরিবর্তন আনার জন্য একটি মিশনে কাজ করেছেন এবং চেষ্টা করেছেন প্রকৃতির এই আশ্চর্যটিকে সংরক্ষণ করার। নদীটির আশেপাশে বনের গাছ ইতিমধ্যে কেটে ধ্বংস করে ফেলা হয়েছে এবং যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলে একসময় পুরো অঞ্চলটি হারিয়ে যাবে। রুজো মায়ানাতুয়াকু অঞ্চলের এই নদীর সম্পর্কে প্রথম শুনেছিলেন তার পিতামহ এর কাছে, যখন তার পিতামহ একটি গল্প বলেছিলেন যে কিভাবে স্প্যানিশ বাহিনী অতীতে ইনকা সম্রাটকে হত্যা করেছিল। কথিত আছে যে হত্যার পর স্প্যানিশ বাহিনী স্বর্ণ সন্ধানে আমেরিকান রেইন ফরেস্টে হুমড়ে পড়েছিল। যখন তারা বাড়ি ফেরে তখন পুরুষেরা একটি ভয়ানক অভিজ্ঞতা সবার সঙ্গে শেয়ার করেছিল, যে তারা ওইখানে বিষাক্ত জল, মানুষ খেকো সাপ এবং এমন একটি নদী দেখেছে যে এই পানির মধ্যে কোনো কিছু পড়লে তার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়।
12 বছর পরে পারিবারিক ডিনারের রুজো আবার এই নদীর কথা শোনেন তার আন্টির থেকে, যিনি নদীটি ইতিমধ্যেই দেখে এসেছিলেন। ভিডিওটি যারা এ পর্যন্ত দেখেছেন তারা এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।